উফ মাগো কেলা গাঁটটা ব্যথায় টনটন করছিলে ওরা। এই বালের বেহয়া সন্তান, আয় না, একটা লজেন্স দিব, ললিপপ দেবো, আয় একটু গানটা টিপে দিবি, আয় খুব আয় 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 বাপ আয়। বালের তোমার ললিপপ তোমার গানে কোনটা লাউলে ওরা। মনে হচ্ছিল ওরা বয়স হয়ে যাচ্ছে, আর হ্যান্ডেল মারা চলবে নাই, আর পাইপও মারা চলবে নাই, শুধু পম্পম টিপবো, চুষবো আর ঘুমিয়ে পড়বো। লেওড়া কত যে শখ ছিল, শেষ বয়সে মেটাও ভাবলাম, আর হবে না মনে হচ্ছে। এই বোকা চোদা, তোর মাকে গিয়ে বল যেন জলদি জলদি আমার চাটা নিয়ে আসে। যদি চা আনতে লেট হয় না, তোর মায়ের সেটাই ঢেলে দেবো, বলে দিস। বাড়া এ মাগি, মাগি চা বানাচ্ছিস না গানা মারাচ্ছিস রান্না করে? নিজে দুধে চা বানিয়ে আনছিস নাকি লেওড়া? এত লেট হচ্ছে, আসুক এবার লেওড়া চাটা নিয়ে। চা বলে গাড়ি ঢেলে দেবো আজ। জামাইকে বস করতে পারিস নি এখনো? এতদিন রাত কাটালি ওই ঢ্যামনা কুকুরে বেটাকে বস করে আমার কোনো লাভ নেই মা, জানো তো? ওই মরদের বান্টুই খাড়া হয় না, আর ওকে বস করে আমার কি লাভ? ফালতু ফালতু। এই কেলা বালের ছড়ি, তোর মেন্স হয়েছে না? নোংরা শরীরটা নিয়ে রান্না বাড়িতে ঢুকে গেলি, যত সব বালের মাগি। না মা, তার তেমন বেহয়া মেয়ে জুটেছে সব। দেখো মা দেখো, নিজের ভাতার যদি মেন্সকে নিয়ে এরকম গালাগালি দেয়, কার ভালো লাগে বলো? বালের ডেমনা জামাই, একটা মেয়ের মেন্স হয়েছে তাকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছ। এই মেন্স না হলে তোমার বালের জন্মও হতো না, বুঝেছো? শাশুড়ি জান, তুমিও ভুল বুঝলে আমায়। আর ওগো রূপা, তুমিও তোমার ভাতারকে ভুল বুঝলে। তুমি আমার অর্ধাঙ্গিনী, তুমি আমার স্ত্রী, তুমি আমার বউ, তুমি আমার ডার্লিং। তোমার মেন্স হয়েছে, কি করে তোমাকে কাজ করতে দিই বলো? তুমি যাও, আমি তোমার মায়ের সাথে হাতে হাত রেখে কাজগুলো বাগিয়ে নিই। তুমি যাও তো গো, যাও, শুয়ে থাকবে, যাও। কেলা শাশুড়িকে পেয়েছি আজ একা একা, পাইপ মারবো কেলা। ধুললে ওরা দিনের বেলায় করলে গান মারা যাবে, তার চেয়ে বরং রাত্রে বেলায় চান্সটা নেওয়া যাক। যাক মারা, লেওড়া কুদির কেলানি মাগিটা ঘুমিয়ে পড়েছে। এই সুযোগে শাশুড়ি জানের বাগানের আম চুষে চুষে খাবো মারা, গোটা রাত চুষবো কেলা। আর কি গো, লাগাবে না আজ? চলো না একটু লাগালাগি খেলি, অনেকদিন লাগানো হয়নি গো, টনটন করছে গোটা শরীরটা। এসো না একটু ভরে দাও। কেলানি মাগি বালের গাড়ে বহুত রস হয়েছে তাই না? কি ভাবিছিস যে গাড়ে কাপড় সাইড করে ঘুমালেই কি তোর আমি পাইপ মারতে শুরু করে দেবো? সাবল পুরি দেবো কেলা, তাও পাইপ মারবো নাই। কই গো একটিবার ওই পাগল ফাঁক করছি, তুমি সায়ার ফাঁকে তোমার সাবলটা একবারটি পুরে দাও না সোনা, একবারটি পুরে দাও। আর সহ্য করতে পারছি না যৌবন লেওড়া বালের মাগির গাড়ে মুতমুত গরম, গান মারাবে আমার সাথে। আঙ্গুল ঢুকে ঘুমিয়ে পড় কেলা। যাই মানে শাশুড়িকে আজ পকাত করে গিয়ে জলদি জলদি পক পকটা করে আসি। কোথায় যাচ্ছ সোনা? যেও না, এসো না, একবার পাইপটা মেরে দাও আমার। শালা দগু মারানি, গাড়ে আগুন ঢুকিয়ে ঘুমিয়ে থাকলে ওরা। আরে লেওড়া, শাশুড়ির কাশ্মীরি আপেলগুলো কি সুন্দর ঝুলে আছে, বাড়া মনে হয় যেন কামড় দিয়ে শেষ করে দিলে ওরা। কেলা
শাশুড়ির গাঁট তো নয়, যেন স্বর্গ। উফ, শান্তি পেলাম বাড়া। আরে কেলা, শাশুড়ির কাশ্মীরি আপেলগুলো বাড়া ঝুলছে, মনে হয় যেন এক কামড়ে কেলা শেষ করে দিই। শাশুড়ি গান কবে থেকে লাল জেঙ্গা পড়তে শুরু করলো রে বাবা, কি লাগছে বাড়া, স্বর্গ স্বর্গ। কই কই কিছু না তো। আরে ভাই না রে না, তেমন কিছু না, এমনি এলাম আমার ছোট ভাইটি ঘুমিয়েছে কিনা দেখতে এলাম। দেখবি তোর গা মেলে দেবে কেলা, বাবাকে ডাকবো খানকিতে। আরে ভাই সোনা ভাইটি আমার, চুপ করো, কাল সকালে তোমার ললিপপ দেবো, চুষবে কেমন? ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো। ঠালা আপন টোটে মারালে পন কি করবে জনগণ, পন মালা ঠালা, আমি ঘুমাই পড়লি। শাশুড়ি ওই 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 শাশুড়ি, শাশুড়ি জান, ওই ওই ধুললে ওরা গানে কি সুরসুরি দিতে হবে নাকি? ডাকছি ছাড়াও দেয় না। দাঁড়া, খানকি ছেলেকে বতরে পেয়েছি, পন মারবো শালা গাছ, দাঁড়া। শাশুড়ি জান, ওই শাশুড়ি জান, কেলা একবার উঠো না, খুব দরকার পড়েছে, বান্টুটা টনটন করছে। ওই শাশুড়ি জান, একটু এবার উঠো। ইমা কি বেদু জামাই রে বাবা, মা শাশুড়ির সাথে পক পক করতে চলে এসেছে, নিজের বউকে পাইপ না মেরে শাশুড়ি ফাঁদে পড়লো। ছি ছি, এটা আমার জামাই, বলতেও লজ্জা লাগে। জামাই যাও কন্ডম নিয়ে আসো, খেলবো আমরা। দূর শাশুড়ি জান, কি যে বলো, কন্ডম বেলুন এসব তুচ্ছ জিনিস। একটা প্লাস্টিক নিয়ে এসেছি, ওটাতে গাডার বেঁধেই কাজ চালিয়ে দেবো ওরা। আমি তোমার জামাই তো, একবার চান্সটা দিয়ে দেখো না, গাড়ি ফাঁক করে দেবো ওরা। হ্যাঁ হ্যাঁ সোনা, আসো আসো, আমার বাবা ঘুমিয়ে পড়েছে, আসো লাগিয়ে নেবে, আসো। যাবো, লজ্জা লাগছে শাশুড়ি জান, কিছু হবে নি তো? শাশুড়ি এ শোনা আমার, কই গো উঠো শাশুড়ি, জলদি উঠো। কি রে সুরে বাচ্চা, তোর গানে বহুত রস হয়েছে, আয় দেখি লেবড়া, আয় তোর পঞ্চটা মেরে দি। শালা ঢেমনা বেটা আমার, বউটাকে বিছানায় ফেলে রেখে রাতের বেলা চলে এলো শাশুড়ি গান মারতে। আয় তোর গান মেরে দেবো, আর শাশুড়ির দিকে নজর, ওটা আমার মা লেবড়া, জানিস না? তোর গান আজ ভাঙছি গেল, আয়। ছেড়ে দাও ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও। আর বলবো না, আর বলবো না। ছেড়ে দাও, আমার বাড়ি খারাপ দিয়ে গান বাজতেছে, নিজেরাই মনে মারা গেল, কোমরটা কি যন্ত্রণা, মনে বাজিয়েছিল কিনা। বান্টুর বড় জ্বালার তাই না, দাঁড়া বৌমাকে ডেকে ওর বান্টুতে নুন আর নৌকা দিয়ে দেবো, এমন পনটা মারাবি গাড়ির যন্ত্রণায় টন টন করবে গোটা শরীর, তখন লেবড়া বুঝবি শরীর কখন হচ্ছে। শালা শুয়োর। কেমন পনটা মালা গেল খানকির টালে? কি হয়েছে এটা, কি এত চিৎকার চেঁচামেচি কিসের? কি বৌমা, নিজের ভাতারকে বাগিয়ে রাখতে পারোনি, গানের জ্বালা যন্ত্রণা মিটিয়ে দিতে পারোনি? হ্যাঁ দেখো, তোমার ভাতার মাঝরাতে গানের জ্বালা মিটাতে তোমায় ছেড়ে শাশুড়ির কাছে পাই মারতে চলে এলো। বিশ্বাস করো রূপা, আমার কোনো দোষ নেই, তোমার মা আমায় পাইপ মারার জন্য রাতে ডেকেছিল, আমি নির্দোষ রূপা, আমার খুব মেরেছে, তার ভেঙে দিয়েছিল ওরা। আরে পেটালা খানকির তেলে খুবই অটো হয়। ছি গো ছি, বিশ্বাস তোমাকে কখনোই না, তুমি একটা আস্ত খানকির ছেলে। যখন তোমাকে বললাম এসো গো পাইপটা মেরে দাও, তখন তো মারলে না, চলে এলে শাশুড়ির পাইপ মারতে। বাহ, দারুণ ব্যাপার। আমার কানে কি মনে জাদু আছে, জামাইটা আমার কানে ঢুকছে, ভগবান জানে বাবা। শালা হারামি বেহয়া নির্লজ্জ, লজ্জা নেই তোর? ওরম বান্টু রাখিস না লেওড়া, পেটে ফেলে দে, কুত্তাকে খাইয়ে দে লেওড়া।
শাশুড়ি গান মারতে এসছে। নিজের বান্টু নিজের গানের ভুলুকে ঢুকিয়ে দেবো লেওড়া। আরেকবার যদি আমার মালের দিকে নজর দিস। দেখো রূপা, পরিস্থিতি খুবই খারাপ, সারা দুনিয়া আমার বিপক্ষে। অন্তত তুমি আমার স্ত্রী, তুমি আমার পাশে থেকো রূপা। এদের কথা বিশ্বাস কর না, এ মাগ আর ভাতার খুবই ঢেমনা হারাবি বটে গো, ফাঁসিয়ে দিচ্ছে আমাকে। আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা, তোর মুখ আমি দেখতে চাই না। ভাতার নামে কলঙ্ক একটা। শাশুড়ি, তুমি বাইরে ঠিক করলে না, আমার আমার জীবনটা শেষ করে দিলে। এত সুন্দর ফুটফুটে বউটাকে থাকতে থাকতে তোমার গান মারতে আমি কি আসতে পারি? তুমি ডেকেছিলে না, তাই তো আমি এসেছি না। আমি বাড়ি থেকে পালাবো, অপমান লেবড়া সহ্য হচ্ছে না। আমি আর মুখ দেখাবো না কাউকে, আমি পালিয়ে যাবো, অনেক দূর পালিয়ে যাবো। আসি, সবাই ভালো থেকো। রূপা জান, ভালো থেকো, নিজের খেয়াল রেখো রূপা। আসি। কালকে চলে বেরিয়ে যাচ্ছিস, বেরিয়ে যা লেওড়া। কান্নাকাটি কিসের মারাচ্ছিস? বেরো বেরো, খানকির ছেলে বেরো, আমার বাড়িতে বেরো। দাদা তো নেই, আমি আর তুমি খেলা খেলবো। পক মক পক মক, আমারই পক মক। লেওড়া, এটা ফুটকে বাচ্চা বলে কিনা বডি পক পক লেওড়া। লেওড়া বালের শাশুড়ি, মানে নিজের টাওয়ার দিত, আমার রং নাম্বার বলছে, গান মারা গেল আমার, বাড়ি ছাড়তে হলো লেওড়া শালা শাশুড়ির জন্য। দুনিয়ায় কেউ কারো নয় লেওড়া, কেউ কারো নয়। প্রয়োজন মিটে গেলে পোঁদে লাত মেরে খেতে দেয় শালা। যাই বন্ধুর বাড়ির দিকে যাই, যদি ওখানে ঠাঁই হয়। একবেলা না খেয়ে থাকবো, তাও বন্ধুর বাড়িতে ঠাঁই নেব। A few moments later. আরে পাড়া, এ তো দেখছি সেটা ভাঙা ব্ল্যাকবেরি মাল। আর কিছু বলবেন? বলছি না, মানে এটা মদন মিস্ত্রির বাড়ি না? বাড়িতে আছে মদন মিস্ত্রি? না গো, আমার মদন সোনা বাড়িতে নেই, বাইরে কাজ করে, বাড়ি ফিরবে না এখন। কেন, কিছু বলবেন? তেমন কিছু না, মদন তো আমার বন্ধু, নিজের বন্ধু, তো ওর সাথে একটু দরকার ছিল। আমার লাইফে প্রচুর প্রবলেম চলছে, জীবন খুব কষ্টে চলছে গো। আরে মদন সোনা তোমার বন্ধু হয়? ই মা, সে কি? মদন সোনার বন্ধু মানে আমারও তো তুমি বন্ধু হবে। এসো বাড়ির ভিতরে এসো, অনেক কথা, বাড়ির ভিতরে চলো, খেলা হবে মারা। হ্যাঁ